1 2 3 Morning guys, welcome back to my channel and I hope you guys are doing stupendo, fantabulously, fantastical. আজকের দিনটা শুরু করছি একটু লেটে শুরু হয়েছে বেসিক্যালি কারণ আমি যেখানে এসেছি সেখানে একটা পুজো হচ্ছে। অ্যাকচুয়ালি জগদ্ধাত্রী পুজোতে এসেছি তো এই জগদ্ধাত্রী পুজোটা 150 বছরের পুরনো জগদ্ধাত্রী পুজো। তো তোমরা প্রতিমা দেখো, তারপরে বলছি বাকি কথা। ওকে, অনেক কিছু ফিউ শর্টস নিয়েছি, তো সেই শর্টসগুলো তোমরা এনজয় করো, তারপরে আমি কিছুক্ষণ বাদে তোমাদের কাছে আসছি। ওকে, এনজয় করো। কমেন্ট বক্সে কমেন্ট করো কেমন লাগলো। একটু তাড়াহুড়োর মধ্যে রয়েছি, বেসিক্যালি অঞ্জলির সময় শুরু হয়ে গেছে, তো এক্ষুনি যাব, তাড়াতাড়ি গিয়ে স্নানটা সেরে তারপরে আবার আসতে হবে। চলো রেডি, 1 2 3। ওকে, দুপুরবেলা সব হয়ে গেছে কমপ্লিট সকাল থেকে। দুপুরবেলা এখন এটা কোথা দিয়ে হাঁটছি, এটা হচ্ছে ধান ক্ষেতের ওপর দিয়ে হাঁটছি। দুপুরবেলা খেয়ে উঠে এই জাস্ট আমার একটা এইখানে একটা ফেভারিট স্পট আছে, সেই স্পটটাতে যাচ্ছি, তো তোমাদেরকেও দেখাবো। ঠিক আছে, দেখে বলো কেমন লাগলো স্পটটা। ঠিক আছে, আর আরেকটা জিনিস দেখবে, দেখো ভালো করে দেখে নাও। চারিদিকে শুধু ধান ক্ষেত। কেমন লাগলো বলো, কেমন লাগলো? গ্রামে আসার এটাই একটা অ্যাডভান্টেজ, যে তোমাকে মাঠের মধ্যে দিয়ে নইলে আলের মধ্যে দিয়ে তোমাকে যেতে হবে, হাঁটতে হবে, আর খুব ভালো লাগে। আমাদের ওখানে তো এই সমস্ত জিনিস পাওয়া যায় না সাধারণত, তো দূরে কোথাও গান হচ্ছে, তো সেই কারণে নেচারের মধ্যে এই রকম ধরনের জিনিস এত ভালো লাগে। একটু শেকি হলেও হতে পারে, কারণ খুব এবড়ো খেবড়ো রাস্তা। এই রে, এবার যাবো কোন দিক দিয়ে? এখান দিয়ে উঠতে হবে আই থিঙ্ক। ও মাই,
সকালবেলা এই পুকুরে স্নান করেছি। আর আমি আমার এখন চোখের সামনে সেই ডেস্টিনেশনটাকে দেখতে পাচ্ছি। গোপ্রোতে কতটা ভালো আসবে জানি না, একবার দেখে নাও। এই দূরের এইটা, এখানে যে গাছগুলো দেখা যাচ্ছে, চারিদিকে যে গাছটা রয়েছে, এই গাছের মাঝখানে একটা পুকুর রয়েছে, খুব সুন্দর জায়গায়। চলো এবার ওইখানে স্পটে যাই আমরা। কেমন লাগলো জায়গাটা বলো, কমেন্ট বক্সে কমেন্ট করো জায়গাটা কেমন লাগলো। অনেকক্ষণ এখানে সময় কাটালাম, আর বেসিক্যালি এখানে আসলে না সময় কাটাতে এত ভালো লাগে, এখানে ব্লগিং করতে বা কথা বলতে অতটাও ভালো লাগে না, যার জন্য এখানে অনেকক্ষণ ছিলাম। আর তারপরে এখন বাড়ির দিকে যাচ্ছি। চলো টাটা। এই জায়গাটার নাম হচ্ছে পালান বের, আমার পেছনেই রয়েছে, দেখতেই পাচ্ছ আশা করি। ওকে, আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কমেন্ট বক্সে প্লিজ কমেন্ট করো। আর কালকে বেরোবো, কালকে যখন বেরোবো কালকে থেকে আবার নতুন শুরু হবে। কালকে কলকাতায় গিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। হ্যাঁ, মাঝখানে অবশ্যই আমি ব্লগ করব, এবার সেটাও আশা করি দিতে পারবো আমি। তো টিল দেন স্টে টিউন। ঠিক করলে, ঠিক করলে, ঠিক করলে। অসাধারণ, অসাধারণ, দারুণ। এখানে এসে যদি পুকুরে স্নান না করি তাহলে ব্যাপারটা কেমন একটা হয়ে যায়। ক্লিক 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 কি